Hello everyone, welcome back to our channel. I hope you all are safe and doing well. So here we are with our first video in which we will give you detailed information about TPSC Combined Competitive Exam. The Tripura Combined Competitive Examination for recruitment to the miscellaneous posts is conducted by TPSC. As we all know, the Tripura Public Service Commission conducts different exam for direct recruitment to various posts of the state government, and combined competitive exam is one of them. Through this exam, you will get recruited to Group B, Group C, gadgeted and non-gadgeted posts of various departments of our state government. So in this video, you will get to know about the posts that are available in this exam, the age and qualification required to appear in this exam, the selection process, exam pattern, and lastly, the syllabus of this exam. So, this is the list of all the posts to which recruitment shall be made through this exam. So, we have Child Development Project Officer, Development Officer, Superintendent of Taxes, Assistant Survey Officer, Panchayat Officer, Revenue Inspector, Cooperative Inspector, Labor Inspector, Inspector of Taxes, etc. So, near about 15-16 posts are there to which recruitments are made. And this is just for information so that you know for what you are applying. Rest, if you want to check it out, ki pay scale kato, baro kichu tumhare jodi dekhte hoy, I'll put those PDFs in our Telegram channel, and I'll drop the link to our Telegram channel in the description below. You can join our Telegram channel from there and can download the PDFs and see for yourself. Now next, let's talk about age and qualification. Now according to the notification, any person between 18 to 37 years can apply for all the posts that I have mentioned above. And a 5-year relaxation will be given to those people belonging to SC, ST, PH or who are government employees. Jodi criteria ta change hoy in coming future, because eta ami jeta ami 2018 e notification theke niyechi eta, jodi ei bochor ba next year jokhon exam ta hobe, jodi no changes ashe ami etake update kore debo. And this is a small information which I thought would be useful to you people. This gives information jodi kokhono tie hoy tale kon basis e merit list e prepare kora hobe. So the first says ki in the list of recommendation, merit position of candidates securing equal marks will be finalized as per the seniority of age. Jodi tie hoy jini boro thakben merit position e tar rank upore thakbe, je choto তার র্যাঙ্ক নিচে থাকবে। আর সেকেন্ডটা বলে যদি মার্কসও সেম হয় অ্যান্ড এজও সেম হয়, ইন দ্যাট কেস ইট উইল বি ডিসাইডেড অন বেসিস অফ পার্সেন্টেজ অফ মার্কস অবটেন ইন দ্য মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে উইচ ইজ ইয়োর গ্রাজুয়েশন মার্কস। যদি তোমার এজও সেম হয় মার্কসও সেম হয়, ইন দ্যাট কেস যার গ্রাজুয়েশনের মার্কস বেশি সে ওখানে মেরিট লিস্টে প্রেফারেন্স আগে পাবে। So now talking about essential qualification, the notification says that anybody having a bachelor's degree from any recognized university can apply for those jobs. Kono alada specifications nei ki ei branch e lagbe oi branch e lagbe, je kono degree you can apply for it. Ha, kichu kichu post e kichu desirable qualification ora mention koreche, je rokom kichu kichu post e ora chay ki you should have a specific knowledge about Bengali or Kokborok. আর কোথাও কোনো কোনো পোস্টে ওরা বলেছে কি প্রেফারেন্স দেওয়া হবে যাদের কাছে কমার্সের ডিগ্রি আছে, ব্যাচেলার্স অফ কমার্স যারা, বা যাদের মাস্টার্স অফ ইকোনমিক্স আছে। সব পোস্টে নেই, কিছু কিছু পোস্টে আছে, ওগুলি তোমরা ওই পিডিএফটা তোমরা নিজেরা দেখতে পারো। বাট ওগুলি ডিজায়ারেবল, এসেনশিয়াল। তোমার যদি ব্যাচেলার্স ডিগ্রি থাকে অ্যান্ড কমার্সের না থাকে, নট এ প্রবলেম, ইউ ক্যান অ্যাপ্লাই অ্যান্ড ইউ ক্যান গেট দ্য জব। সো আই হোপ দ্য এজ অ্যান্ড কোয়ালিফিকেশন পার্ট ইজ ক্লিয়ার টু ইউ। If you have any further question, you can ask in the comment section below. I'll try to answer them if it's known to me. Now, selection process. Selection process, bolar age ami bole dicchi,
এই ভিডিওতে যতগুলো ইনফরমেশনস আছে এটা ওদের নিউ আপডেটেড ভার্সন যেটা 2018 ওরা দিয়েছে সেই পিডিএফ থেকে আমি কালেক্ট করেছি। 2018 আগে সিলেকশন প্রসেস ডিফারেন্ট ছিল অ্যান্ড 2018 দে চেঞ্জ ডেট। 2018 আগে যেটা ছিল, যদিও এটা দরকার নেই বাট স্টিল আমি তোমাদের ইনফরমেশনের জন্য বলে রাখছি, তখন তিনটা ফেজে এক্সামটা হতো, প্রিলিমস, মেন্স অ্যান্ড পার্সোনালিটি টেস্ট। এটা আমি 2018 আগে বলছি, দ্য ওল্ড ভার্সন। সো প্রিলিমস হতো 100 মার্কসের, উইচ ওয়াজ অবজেক্টিভ অ্যান্ড ইউজ টু গেট 1.5 আওয়ার্স অ্যারাউন্ড, এবং ওটা পুরোপুরি অবজেক্টিভ থাকতো, সেটা একটা স্ক্রিনিং টেস্টের মতো থাকতো। সেখান থেকে 5 টাইম স্টুডেন্ট সিলেক্ট হতো মেন্সের জন্য, অ্যান্ড দ্য মেন্স ওয়াজ সাবজেক্টিভ। দুটো সাবজেক্ট থাকতো, ইংলিশ অ্যান্ড জিএস ইন ম্যাথস। ইংলিশে রিপোর্ট রাইটিং অ্যান্ড এসএস আসতো, অ্যান্ড জিএসএও 4-5 মার্কসের শর্ট কোশ্চেন্স আসতো, যেগুলি সব রিটেন হতো। এবং সেখান থেকে মিনিমাম কোয়ালিফাইং মার্কস নিয়ে যারা দিত, দেন ওরা পার্সোনালিটি টেস্টে বসতো উইচ ওয়াজ অফ 50 মার্কস। নাও 2018 দে ব্রট চেঞ্জ টু দ্য হোল সিলেকশন প্রসেস, অ্যান্ড নাও দে হ্যাভ শর্টেন্ড ইট ইন্টু জাস্ট 2 ফেজেস, দ্যাট ইজ মেন্স এক্সাম অ্যান্ড পার্সোনালিটি টেস্ট। এখন জাস্ট মেন্স এক্সাম হবে 400 মার্কসের, অ্যান্ড আরেকটা পার্সোনালিটি টেস্ট হবে 50 মার্কসের। ওরা কোয়ালিফাইং মার্কসের ম্যাটারটা এখনও সেম রেখেছে, কি 35% ফর ইউআর অ্যান্ড 30% ফর রিজার্ভ ক্যান্ডিডেটস অফ দ্য টোটাল মার্কস, অর ইজ ফিক্সড বাই দ্য কমিশন, বা যদি কোনো কাট অফ কমিশন ঠিক করে দেয় সেটার বেসিসে তুমি পাস করবে মেন্সটা। আর পার্সোনালিটি টেস্টে ডাকার জন্য ওরা কতটুকু ডাকবে, ম্যাক্সিমাম 3 টাইমস অফ টোটাল পোস্ট ক্যাটাগরি ওয়াইজ, নট এগ্রিগেট। ক্যাটাগরি ওয়াইজ যতগুলি পোস্ট আছে তাও 3 টাইমস পার্সোনালিটি টেস্টে ডাকা হবে বেসড অন দ্য মেরিট। নাও টকিং অ্যাবাউট দ্য এক্সাম প্যাটার্ন, মেন্সে দুটো পেপার থাকবে, একটা হচ্ছে GS1, একটা হচ্ছে GS2। GS1 হচ্ছে GK অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স, আর GS2তে থাকবে ইংলিশ অ্যান্ড ম্যাথস অ্যান্ড রিজনিং। ইংলিশ 50%, ম্যাথস অ্যান্ড রিজনিং 50%। সো এবার যে ওরা যে চেঞ্জ করলো সেটার মধ্যে পেপার, মেন্সের পেপারগুলো অবজেক্টিভ করে দিয়েছে, নাও দের ইজ নো মোর সাবজেক্টিভ পেপার্স। মেন্সে যে দুটো পেপার হবে দুটোই অবজেক্টিভ হবে, 100টা কোশ্চেন আসবে, প্রত্যেকটা কোশ্চেনের ভ্যালু 2 মার্কস, দ্যাট ইজ ইচ সাবজেক্ট উইল হ্যাভ 200 মার্কস অ্যান্ড টোটাল 400 মার্কস। পুরোপুরি অবজেক্টিভ, সবগুলি কোশ্চেনই MCQ থাকবে, অ্যান্ড ইউ উইল বি গিভেন 2 আওয়ার্স ফর ইচ সাবজেক্ট, অ্যান্ড ইফ ইউ অ্যান্সার রং দেন অ্যাজ পেনাল্টি 1/3 মার্ক তোমার নেগেটিভ হবে। মিনিমাম কোয়ালিফাইং মার্কস তো বললামই, 35% ফর ইউআর, 30% ফর রিজার্ভ, যদি তোমাকে মেন্স কোয়ালিফাই করতে হয়, অর দ্য কাট অফ দ্যাট উইল বি সেট বাই দ্য কমিশন। অ্যান্ড দেন দ্য নেক্সট ফেজ, দ্যাট ইজ পার্সোনালিটি টেস্ট, ইন উইচ 3 টাইমস অফ পোস্ট উইল বি কল ফর ইন্টারভিউ, অ্যান্ড পার্সোনালিটি টেস্ট 50 মার্কসের হবে, এবং সেটার কোনো কোয়ালিফাইং মার্কস নেই। 50 তুমি যত পাও সেটাই তোমার টোটাল মার্কসে, তোমার মেন্সের মার্কসের সাথে গিয়ে অ্যাড হবে। এরকম কোনো কিছু থাকবে না যে 50তে 10 পেতে হবে বা 15 পেতে হবে তাহলেই তোমার ইন্টারভিউ মার্কসটা অ্যাড হবে, এরকম কোনো ক্রাইটেরিয়া নেই। তুমি যে কোনো মার্কস পাও তোমার সেটাই অ্যাড হবে তোমার ফাইনাল লিস্টে গিয়ে। সো আই হোপ দ্য এক্সাম প্যাটার্ন ইজ অলসো ক্লিয়ার টু ইউ। ইফ ইউ হ্যাভ এনি ডাউট প্লিজ ফিল ফ্রি টু আস্ক ইন দ্য কমেন্ট সেকশন। অ্যান্ড নাও কমস দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, দ্যাট ইজ দ্য সিলেবাস অফ দ্য এক্সাম। সো অ্যাকর্ডিং টু দ্য নিউ নোটিফিকেশন দুটো পেপার থাকবে, দ্যাট ইজ জেনারেল স্টাডিজ পেপার 1 অ্যান্ড জেনারেল স্টাডিজ পেপার 2। ইন জেনারেল স্টাডিজ পেপার 1 দে হ্যাভ মেনশন অল দ্য টপিক্স দ্যাট উই হ্যাভ টু রিড, দ্য নাম্বার অফ কোশ্চেন্স দ্যাট উইল কাম ফ্রম ইচ টপিক অ্যান্ড হোয়াট উইল বি দেয়ার ওয়েটেজ। সো দ্য ফার্স্ট টপিক ইজ জেনারেল নলেজ অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স অফ লোকাল, ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স উইথ স্পেশাল রেফারেন্স টু ত্রিপুরা অ্যান্ড নর্থ ইস্টার্ন স্টেটস। এর থেকে 20টা কোশ্চেন আসবে অ্যান্ড 40 মার্কস। অ্যাজ ইউ ক্যান সি এই টপিকটা সব থেকে বেশি ওয়েটেজ আসে বিকজ এটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আসে, উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট নট অনলি ফর দিস এক্সাম, ফর এনি এক্সাম ইউ হ্যাভ টু বি আপ টু ডেট
with whatever happening around you. General knowledge in the sense ki tumake static GK part ta porte hobe je thake national ba tripura the static je part dil kokhon change hoy na shei part ta theke questions guli ashbe plus current affairs jetar special focus tripura upor thakbe tumi national and international current affairs of course porbe but tumar focus jate tripura uporo thake. Second topic, history of India and Indian national movement, which is very important, with special reference to Tripura and northeastern states. Ota theke 15 questions, 30 marks. Next is Indian and world geography, physical, social, economic geography of India and the world, with special reference to Tripura and northeastern states. Ota eta theke 15 questions, 30 marks. Fourth topic, Indian polity and governance. Constitution, political system, Panchayati Raj, public policy, rights issues, etc. 15 questions, 30 marks. Here I want to add a small piece of advice. A topic, the fourth topic, is very important. Not only for this exam, but for every exam. You pick up any question paper of any exam, you will find ki constitution theke prochur question ashe. এই টপিকটা তুমি যত বেশি নিজেকে পড়বে, যত বেশি তোমার হাতে থাকবে, তত তোমার লাভ হবে. আমরা নেক্সট ভিডিওতে আমরা প্রিভিয়াসে যখন সলভ করাবো, যখন আমি নিজে সলভ করছিলাম, আই ফাউন্ড কি পঞ্চায়েতি রাজ থেকে একটা প্রিভিয়াস ইয়ারে টিপিএসসি কম্বাইনেরই অলমোস্ট 8 to 10 কোশ্চেন শুধু পঞ্চায়েতি রাজ সিস্টেম থেকেই ওরা জিজ্ঞেস করেছে. আই এম সেইং দ্যাট সো দ্যাট ইউ আন্ডারস্ট্যান্ড কি এই টপিকটা কতটা বেশি ইম্পর্টেন্ট. When you are studying or whoever are starting preparation, please try to start with constitution, and it's very very important topic. So now moving on, next we have general issues on environmental ecology, biodiversity and climate change, 10 questions, 20 marks. Economic and social development, sustainable development, poverty, inclusion, demographics, etc. It takes 10 marks, 10 questions, 20 marks. And general science, take 15 questions, 30 marks. Eighth inter topic, motamoti static. Almost shobguli topic ekhane static nature, except the current affairs. So, and as this will be an objective exam, I'll recommend you ki tumra ekta je kono bhalo publication er ekta static book nite paro and study from there. I recommend you ki tumra Lucent er boita nao. That's a very good book. It almost covers everything that you need. Our current affairs in matter e dekho aajkal digital era onek kichu available online tomader tumra google kore tumra je kono ekta bhalo kono channel er ekta national current affairs subscribe korte paro. Ar tripura byapare tumra telegram e search kore dekho, I'm pretty sure you will get a good pdf on tripura current affairs. Now next, moving on to English syllabus, that is GS paper 2. Aage to subjective asto, ekhon English shob chhore geche. So now we are having 50 marks English, and as you can see 2, 3, 4 kintu English na, 2, 3, 4 maths and reasoning hai. 50 upore 50 marks to shudhu English theke ashbe, that is English composition and comprehension. Do ekhon exam hoyni, so I'm not so sure ki ki aashbe question hai, but you can expect ki error detection, reading comprehension to must aashbe, ekhane comprehension lakhao ache, reading comprehension must ota aashbe. And there are many people I know jader comprehension e onek problem hoy, so that is an advice from my fellow aspirant ki tumra je kono ekta English newspaper poro, it will be better ki jodi eta national newspaper hoy kinte hobe na, you go to telegram, you search, you will get free newspapers, or tumra google kore je kono ekta news piece, English news piece tolo tole read it aloud jore jore porbe, tahole ki hobe jader English ta bhalo na, tumi jokhon jore porcho tumi pronunciation, tumi jokhon uchcharon korte parbe na, tokhon tumi google koro jinish ta, word ta ke google koro, pronunciation ta ki check koro,
তাতে কি হবে, ফার্স্ট তোমার রিডিং হ্যাবিট গ্রো হবে, রিডিং কম্প্রিহেনশনে পুরোটা প্যাসেজ পড়াও একটা আর্ট, কত কম সময়ে তুমি এটাকে পড়ে বুঝে অ্যান্সার করতে পারছো ওটাও একটা আর্ট। তুমি যখন রেগুলারলি একটা এডিটোরিয়াল পড়বে তোমার হ্যাবিট হয়ে যাবে পড়ার, তখন তুমি যখন এক্সামে যাবে তুমি খুব ফাস্ট সেটা পড়তে পারবে। তুমি যখন জোরে জোরে পড়বে, এক তোমার রিডিং স্পিড বাড়বে, প্লাস তোমার প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ করবে, প্লাস তুমি যে ওয়ার্ডটাতে আটকাচ্ছ সেই ওয়ার্ডটা তুমি নিজে লেখে রেখে দাও। দেন যখন তুমি কমপ্লিট করে নিয়েছো পড়া, দেন তুমি ওই ওয়ার্ডগুলিকে গুগল করো, গুগল করে দেখো ওগুলির মিনিং কী। নেসেসারি না তুমি ইংলিশ মিনিংই দেখো, তুমি বেঙ্গলি দেখো, তুমি যেভাবে মনে রাখতে পারবে সেভাবে তুমি ওয়ার্ডটার মিনিংটা দেখো, দেখে ওয়ার্ডটাকে চেষ্টা করো মনে রাখার, একটা জায়গায় লিখে রাখো যে এটা একটা সুন্দর ওয়ার্ড। তুমি যখনও এটা কোথাও ভালো একটা কিছু লিখছো, অ্যাসে লিখছো, অন্য এক্সামসে বা কিছু করছো, ইউ ক্যান ইউজ দ্যাট ওয়ার্ড। সো গ্রো এ হ্যাবিট অফ দ্যাট। দেখো আজকাল ডিজিটাল এরা, তুমি আজকাল ইউটিউবে গেলে অনেকেই আছে যারা এডিটোরিয়াল অ্যানালাইসিস করে, অনেক বড় বড় টিচাররা আছেন, ওরা তোমাকে রোজ 10-15 ওয়ার্ডস দেয়। অফকোর্স ইউ ক্যান সি দ্যাট, দেয়ার ইজ নো হার্ম ইন ইট, বাট ইউ নিড টু আন্ডারস্ট্যান্ড কি তুমি যখন জিনিসটা নিজে করবে, একটা ওয়ার্ড তুমি প্রোনাউন্স করতে পারছো না বা তুমি বোঝো নি কি, তুমি নিজে যখন এফোর্ট নিয়ে গুগল করে তুমি যে সেটা মিনিংটা বের করবে সেটা তোমার বেশিক্ষণ মনে থাকবে, রেদার দেন তুমি রেডিমেড কিছু জিনিস দেখছো। রেডিমেড জিনিস বেশিক্ষণ থাকে না মাথায়, বাট তুমি যখন একটা জিনিসের পেছনে এফোর্ট দাও সেটা তোমার মাথায় অনেকক্ষণ থাকবে। সো ট্রাই টু বিল্ড দ্যাট হ্যাবিট। ইংলিশ কম্পোজিশন অ্যান্ড কম্প্রিহেনশন দো তারা এটাকে ব্রিফ করেনি, বাট মাই গ্যাসেস আর কি এরর ডিটেকশন বা প্রিপোজিশন আর্টিকেলস এসব আসবে অ্যান্ড কম্প্রিহেনশন তো মাস্ট আসবে। সো তোমাদের স্টাডি প্ল্যানটা ওরকমভাবে প্ল্যান করো। অ্যান্ড দেন উই হ্যাভ জেনারেল মেন্টাল অ্যাবিলিটি, নিউমেরিক্যাল অ্যাবিলিটি অফ ক্লাস 10 স্ট্যান্ডার্ড অ্যান্ড লজিক্যাল রিজনিং অ্যান্ড অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি 50 মার্ক্স। এটা তো আমি আশা করি আজকাল সবাই করো, যে কোনো এক্সামে বসতে আমাদের আজকাল ম্যাথস অ্যান্ড রিজনিং লাগে, অ্যান্ড অ্যাম্পল ভিডিওস আছে ইউটিউবে, ইউ ক্যান রেফার টু দ্যাট ফর দোজ থিংস। সো দ্যাটস অল ফর টুডে। আই রিয়েলি হোপ দ্যাট ইউ ফাউন্ড আওয়ার সেশন ইউজফুল অ্যান্ড ইট ওয়াজ ইনফরমেটিভ। ইফ ইউ লাইক আওয়ার ওয়ার্ক, please subscribe to our channel, like the video and share it with your friends. See you in the next video. Until then, take care.